আসসালামু আলাইকুম ভিউয়ার্স, টেকনিক্যাল এনামুলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। তো আজকে আমি যে টিউটোরিয়ালটি নিয়ে আলোচনা করব সেটা হলো কিভাবে আপনার ইমোর রিংটোন চেঞ্জ করবেন। তো আমরা জানি যে ইমোর রিংটোন মূলত ইমোর কোনো সেটিংয়ে চেঞ্জ করার কোনো সিস্টেম নাই। তো আমি আপনাদেরকে আজকে প্রুফ দেখাবো কিভাবে ইমোর রিংটোন চেঞ্জ করবেন। তো আমার দেখেন এখানে ইমো একটা অ্যাপস আছে, তো এটা রিংটোনটা একটু শুনে নেন। দেখুন আমার ইমোর রিংটোন কিন্তু দেখছেন, শুনছেন। তো আমি যেটা করব সেটা হলো আমি এর টিউনসটা আমি অফ করে দিব। টিউনসটা অফ করে দিয়ে অন্য একটা টিউন সেট করব। তো আপনাদের প্রথম মূলত যে কাজটা করতে হবে, প্রথম গুগল প্লে স্টোরে ঢুকতে হবে। গুগল প্লে স্টোরে ঢুকে একটা অ্যাপস ইনস্টল করতে হবে। ওই অ্যাপসটার নাম এপিকে এডিটর। এই দেখেন টাকার সাথে সাথে এসে পড়ছে এপিকে এডিটর। তো আমি অলরেডি যেহেতু ইনস্টল করে রেখেছি, তো আমি এটা ওপেন করব। ওপেন করার পর এখানে দেখেন অনেকগুলো অপশন আসছে, সিলেক্ট অ্যান এপিকে ফাইল, এপিকে ফর অ্যাপ, হেল্প, এক্সাইট। তো আমরা যেটাতে কাজ করতে হবে সেটা হলো সিলেক্ট এপিকে ফ্রম অ্যাপ। তো আমরা এই অপশনটাতে ক্লিক করতে হবে। তো আমরা যে ইমো টেন্সটা চেঞ্জ করব সেটা হলো আমার দেখেন ইমো বেটা। তো আমার ইমো বেটার টেন্সটা চেঞ্জ করব। তো এখানে দেখেন ইমোতে ক্লিক করার সাথে সাথে চারটা অপশন এসে পড়েছে। এখানে ফুল এডিট, সিম্পল এডিট, কমন এডিট। তো আমরা যেটাতে ক্লিক করব সেটা হলো সিম্পল এডিট। যেটা দেখেন সিম্পল এডিটে ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে অনেকগুলো অপশন আছে, ফাইল, ইমেজ, উপরে দেখেন ফাইলস, ইমেজ, অডিওস। তো আমরা অডিওতে ক্লিক করব। তো অডিওতে ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে আমার ইমোটিউনস, এই যে আমার সর্বশেষ এখানে অনেকগুলো অপশন আছে, বিপ, কল আউট, ক্রাইম, গ্রুপ, আরটি, সবার আরটি HGS.O আমরা সর্বশেষ যে অপশনটা আছে ওটাতে শুনে নেব যে আমাদের ইমোটিউনস কোনটা। তো দেখেন শুনতেই পাচ্ছেন আমার ইমোটিউনসটা, আমরা এটারে চেঞ্জ করব। তো দেখেন এখানে এই সাইডে ডান পাশে দিয়ে দুইটা অপশন আছে। তো এখানে দেখেন যে কলম মতন যে চিহ্নটা ওইটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আপনি যেই টিউনসটা আপনি ডাউনলোড করে নেবেন, যে আপনি যেই একটা ইমোতে টিউনস সেট করতে চাচ্ছেন ওইটা অবশ্যই ডাউনলোড করে আপনার ডিভাইসের মোবাইল মেমোরির ফাইলে সেট করে নেবেন। তো আমি আমার মোবাইলে সেট করে নিয়েছি। তো দেখেন এখানে একটা অপশন আছে আইফোন টিউনস। আমি আইফোনের টিউনস ব্যবহার করব। তো আইফোনের টিউনস যেহেতু আমি অনেকগুলো ডাউনলোড করে রেখেছি, তো দেখেন তো আমি যে কোনো অনেকগুলোই আইফোনের টিউনস আছে, তো আমি একটা ক্লিক করে সিলেক্ট করে নিয়েছি। তো সিলেক্ট করার সাথে সাথে দেখেন আবার ওই পেজটা থেকে নিয়ে আসছে। তো নিয়ে আসার সাথে সাথে দেখেন এখানে সেভ অপশন আছে, নিচে একটা অপশন দেখেন আমার একটা অ্যাক্ট শুরু করতেছে ফেসবুকের উপর দিয়ে, দেখেন একটা সেভ অপশন আসছে। তো সেভ অপশনে আমি ক্লিক করে এটাকে সেভ করে নিব। তো এটা একটু কাজ করতে একটু সময় লাগবে, অপেক্ষা করুন। আপনাদের সুবিধার্থে আমি ভিডিওটা স্টপ করে রাখি। কতক্ষণ ওয়ার্কিং হওয়ার পর তারপরে দেখেন এই অপশনটা আছে। তো আমরা এটারে মিনিমাইজ করে রাখবো, মিনিমাইজ করে কেটে দেবো না। তো এই সাকসেসফুল সেভ হওয়াটা কেটে দেবো না, এটারে মিনিমাইজ করে রাখবো। তো আমরা এই যে ইমো বেটা অ্যাপসটা আছে ওইটারে আনইনস্টল করে দেবো। তো আনইনস্টল করে দিচ্ছি। যে অ্যাপসটারে আপনি চেঞ্জ করবেন ওটার অ্যাপসটা আনইনস্টল করে দিবেন। আনইনস্টল করে দিয়ে আপনি যে ওই অ্যাপসটা মিনিমাইজ করছেন ওই অ্যাপসটাতে আবার ঢুকবেন, এপিকে এডিটর। যে এপিকে এডিটরে ক্লিক করবেন। তো এখানে দেখেন যে তিনটা অপশন আছে নিচে, রিমুভ, ইনস্টল, ক্লোজ। তো আমরা ইনস্টলে ক্লিক করব। ইনস্টলে ক্লিক করে আবার নতুন দেখেন ইমো বেটাটা এসে পড়েছে। তো আমরা এটারে ইনস্টল করে নিব। তো ইনস্টল করতে যেহেতু একটু সময় লাগবে, তো আমি ভিডিওটা স্টপ করে রাখতেছি, আবারও ফিরে আসব। হ্যাঁ, ইনস্টল হয়ে গেছে। তো আমরা এখন এটারে ওপেন করব। তো ওপেন করে আবার আমরা ভেরিফাই করে নিব ফোন নাম্বার। তো আমি আমার ফোন নাম্বার দিয়ে এটারে ভেরিফাই করতেছি। তো দেখেন আমার ইমো ওপেন হয়ে গেছে। তো আমি আপনাদেরকে এখন প্রুফ দেখাবো যে আমার ইমোর টোনস চেঞ্জ হচ্ছে কিনা। তো আমি অন্য মোবাইল দিয়ে কল দিয়ে আপনাদেরকে প্রুফটা দেখাচ্ছি।
তো আমি কল দিলাম। এই দেখেন শুনুন, আমার অলরেডি মোবাইলের চেঞ্জ হয়ে গেছে এবং আইফোনের টিউন্স হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আশা করি আপনারাও পারবেন ভিডিওটা ইমোট চেঞ্জ করতে। তো যদি আপনাদের কাছে এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, তারপর কমেন্ট করে জানাবেন যে আপনাদের যে ইমোট চেঞ্জ করতে পারছেন কিনা। যদি কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবেন, আর লাইক দিবেন, শেয়ার দিবেন, অবশ্যই শেয়ার দিবেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং 5 টাকা বেল আইকনটি ক্লিক করবেন। আপনাদেরকে আরেকটা টিপস দেই, ছোটোখাটো হ্যাকিং টিপস। এই এপিকে এডিটর অ্যাপসটা দিয়ে আপনি আপনার মন মতো যে কোনো আপনার অ্যান্ড্রয়েড যে কোনো অ্যাপসকে সাজাইতে পারবেন। সো এটাই ছোটোখাটো হ্যাকিং টিপস, মানে আপনার এই অ্যাপসটা দিয়ে আপনার নিজের মতো নিজের ইচ্ছা মতো আপনি অ্যাপসটারে যে কোনো অ্যাপস অ্যান্ড্রয়েড অ্যাপসকে সাজাইতে পারবেন। আজ যাচ্ছি তো চলে যাচ্ছি না, আবারও চলে আসব নতুন টিউটোরিয়াল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, শুভকামনা, আল্লাহ হাফেজ।